কি এই দেখো একটা মোম আছে। আবার হা করে আছে দেখ। সেই এখন পুরোটা এবারে তুইনের কথাটা। এইটা স্ট্যাটাস দেব তো। আরে একটু ভাতেও ছড়িয়ে দে গাদা পুলটা। ঠিক আছে এই যে এই সব কাট এটা পুরো ব্যাকআপ এটা কোনো সিনেমার গল্প নয়, ঘোর বাস্তব। হুগলি থেকে নদিয়ার প্রান্তর প্রায় 200 কিলোমিটারের লম্বা সফরে সঙ্গী ছিল সম্পূর্ণ অচেনা দুজন মানুষ। সম্বল বলতে ওদের ছিল কেবল বস্তা পচা আবেগ আর মুঠো ভর্তি কিছু রংচঙে ম্যাজিক। বাস, ট্রেন, নৌকা পেরিয়েও খানিকটা পথ পায়ে হাঁটতে হতো যে দূরত্ব পার করতে, তা ওরা পার করেছিল কেবল বিশ্বাস নামক চাকায় চড়ে। হয়তো ছিল এই জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত, যার হিসেব রাখা হয়নি কোনোদিন। এই শহরের ধুলো মাখা ওঠা পড়ার ভিড়েই ওরা ছিল, কিংবা ভিজে কোনো বিকেলের অচেনা ফুটপাথে। গত মাঘের কনকনে ঠান্ডাকে সাক্ষী রেখে কুসুমডিঙ্গা পার করলো শান্তশিষ্ট তুহিন আর দস্যি কঙ্কনা। আত্মীয় স্বজনরা সকলেই ছিল সেদিন। পাড়ার কাকিমা অথবা বন্ধু বান্ধব সবাই কোমর বেঁধে উতরে দিল আস্ত একটা বিবাহ ডাইরি। সানাই সুর ভেসে এলো চেনা আঙিনায়, জোনাকিরাও একজোট হয়ে আলো দেখালো। আর ওই বেনামি আলোর অজানা কোনো পথে অন্তমিল খুঁজতে নামলো ওরা দুজন। জোনাকিরা বন্ধু হয়ে রাত্রিবেলায় জ্বাললো বাতি, আমিও বন্ধুতা চাই কায় মনে তাই দুহাত পাতি। তুমি কি বাস্তবে এই আমি তার বন্ধু হবে? নিশ্চুপ থাকবে নাকি এ কথার জবাব দেবে? জবাবে কি বলবো সবে তো সন্ধে হলো, নামবে আধার গহীন বনে। রাখা থাক নির্জনতায় মনের কথা সঙ্গোপনে। রাতে রাত বাড়লে না হয় চোখের তারায় হারিয়ে যাব। জোনাকির পশলা আলোয় আমরা দুজন ঘর সাজাবো। রাতে রাত বাড়লে না হয় চোখের তারায় হারিয়ে যাব। জোনাকির পশলা আলোয় আমরা দুজন ঘর সাজাবো। ঘরের আর হদিশ কোথায়, ঘরের আর হদিশ কোথায়? নির্জনতায় নিভলে বাতি, আমি তাই বন্ধুতা চাই কায় মনে আজ দুহাত পাতি। পাতা থাক স্বপ্ন চাটাই, ইচ্ছে সাজাই সঙ্গোপনে। রাখা থাক নির্জনতায় মুখের কথা মনের কোণে। নিরুপায় হচ্ছ কেন, নিরুপায় হচ্ছে কেন? তুমিও জানো আমিও জানি, আমারও ইচ্ছে করে তোমার বুকে রাতিধ্বনি। সারা রাত জ্বলবে বাতি অশান্ত এই হৃদ কমলে। বলো না খুব কি ক্ষতি প্রেম যমুনায় জোয়ার এলে? তবে আর প্রশ্ন বানে বিদ্ধ কেন করছো সোনা? এসো আজ পাল্টিয়ে নি এই সমাজের ভুল ধারণা। তবে থাক প্রশ্ন তোলা, সওয়াল জবাব ভবিষ্যতের। আমিও এখন থেকে শরীক হলাম তোমার পথে। পথের আর দোষ কি বলো,
পথের আর দোষ কি বলো, খুব সহসাই হোঁচট খেলে সেই তো আবার হব একলা শরীর চোখের জলে।